কবিতা সমগ্র সুনীল গঙ্গোপাধ্যায়। বুদ্ধের স্মৃতিতে। অঙ্গুলিমাল, তুমি স্থির হও। তুমি লোভের তাড়নায় ছুটছ। আসলে এই নির্লোভ পৃথিবী সব সময় ধাবমান। অঙ্গুলিমাল, তুমি আমায় ধরতে চাও, আমি তোমার জন্য অপেক্ষা করে আছি। অঙ্গুলিমাল, তোমার ব্যস্ততায় তুমি অনড়। তুমি পথকে একা অবরোধ করতে চেয়েছিলে, অথচ সমস্ত পথই পথিকের। তুমি কাছে এসো, আমি তোমার জন্য প্রতীক্ষায় আছি। যুগ ঘুরে যায়, মানুষের পোশাক বদল হয়, মানুষের বাসনা তবু ভুল হাওয়ায় ওড়াউড়ি করে। শৈশবের পবিত্রতা হারিয়ে যায় রুক্ষ প্রৌঢ়ত্বে। আদর্শের ছদ্মবেশ পরে পাশব স্বার্থ অসংখ্য অঙ্গুলিমাল হিংস্র লোভ নিয়ে ওত পেতে আছে বিভিন্ন পথের কোণে কোণে। তবুও সহসা চোখে ভাসে সেই সর্বত্যাগী যুবরাজের মূর্তি। ধীর শান্ত পদক্ষেপে তিনি একা একা চলেছেন। জগতের সমস্ত অঙ্গুলিমালদের তিনি ডেকে বলছেন, কাছে এসো। মানুষ ভ্রমণ। ইচ্ছে তো হয় সারাটা জীবন এই পৃথিবীকে এফোঁড় ওফোঁড় করে দিয়ে যায়, দুই পায়ে হেঁটে হেঁটে অথবা বিমানে, কিংবা কি নেবে লোহা শুঁয়োপোকা, অথবা সওদাগরের নৌকো, যার গলুয়ের দুপাশে দুখানি রঙিন চক্ষু, অথবা তীর্থযাত্রী দলের স্বার্থবাহীর সঙ্গী হব কি? চৌকো পাহাড়, গোল অরণ্য মায়ার আঙুলে হাতছানি দেয়। লাল সমুদ্র, নীল মরুভূমি, অচেনা দেশের হলুদ আকাশ, সূর্য ও চাঁদ দিক বদলায় এমন গহন আমায় ডেকেছে। কিছু ছাড়ব না, আমি ঠিক জানি গোটা দুনিয়াটা আমার মথুরা। জলের লেখায় আমি লিখে যাব এই গ্রন্থটির তন্ন তন্ন মানস ভ্রমণ। ফেরা। পাহাড় চূড়োয় গড়িয়ে গেল শীতের দুঃখী বেলা। আমার হলো না আর ফেরা, আমার হলো না আর ফেরা। একলা এক ঘুঘু পাখির নিরুদ্দেশের মতন আমার জব্দ হলো ভ্রমণ। আমার শব্দ থেমে গেল, যেন জলের গভীর থেকে দাঁড়ালো এক স্তম্ভ। আমার মর্ম জুড়ে ছেলেবেলার বর্ণ এবং গন্ধ ছুটে এলো। ভালোবাসার পিঁপড়েগুলো পোশাক ঢেকে রাখে। আমার সারা শরীরে সূচ, আমার দেখা হলো না কিছু। রোদের তলায় জ্যোৎস্না ছিল, মাটির নিচে আগুন। আমার লোভের মধ্যে বিষাদ, আমার জয়ের মধ্যে ধুলো। চোখে ছিল আধার খনি, পায়ের নখে বিষ। আমার হলো না আর ফেরা, আমার হলো না আর ফেরা। বন্দি। বাইরে খেলায় মেতেছিল যারা, তারাই আমাকে ছি ছি করে গেল। আমার দু হাতে শিকল। আমাকে বলল সবাই, কতকাল তুমি বিকেল দেখনি? নারীর হাস্যে আকাশে ছড়ালো ফিকে লাল রং। বন্ধুরা সব নানা উৎসবে মেতে আছে আজ, অথচ আমার দু হাতে শিকল। আমাকে বলল সবাই, কতকাল তুমি বিকেল দেখনি? হাওয়ায় রয়েছে বারুদ গন্ধ। কোথাও এখনও যুদ্ধে চলেছে, অথচ বাইরে সকলেই সুখী। সবারই জামায় আতর গন্ধ, প্রণয় মুগ্ধ শরীর ডুবেছে ঝর্ণার জলে। শিশুকে আদর, ছবি ছবি খেলা সকলই রয়েছে, অথচ আমার দু হাতে শিকল। আমি শুধু এক শান্তিকালীন বন্দির মতো। ঘরের দেওয়াল ছোট হয়ে আসে, ঘোর হয়ে আসে নীরব নীলিমা। আমাকে বলল সবাই, কতদিন তুমি বিকেল দেখনি? আগামী পৃথিবীর জন্য। আমরা জানি না 1 শতাব্দী পরেও এ পৃথিবী বেঁচে থাকবে কিনা। আমরা জানি না মহাপ্লাবনে ভেসে যাবে কিনা শেষতম জীবন। আমরা জানি না সমস্ত সীমাই একদিন হবে কিনা হিরোশিমা।
আমরা জানি না হিমালয় আবার ডুব দেবে কিনা টেথিস সাগরে। আমরা জানি না আমাদের সকলেরই নখ হয়ে যাবে কিনা ধারালো ছুরি। আমরা জানি না ভালোবাসার কথা শুনলেই সবাই বধির ও অন্ধ হয়ে যাবে কিনা। আমরা জানি না মুক্তি শব্দটি শুধু লেখা থাকবে কিনা ইতিহাসের পাতায়। আমরা জানি না ইতিহাস রচনার জন্য থাকবে কিনা কোনো ঐতিহাসিক। আমরা জানি না একদিন শেষ হয়ে যাবে কিনা সব প্রশ্ন। তবু আমরা এক সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখে যাব। আমরা আগামী পৃথিবীর জন্য দিয়ে যাব আমাদের ঘাম ও অশ্রু। আমরা পরবর্তীদের জন্য রেখে যাব অন্তত একটি স্বপ্নের উপহার। মুক্তি। পুরনো জন্মের দিকে দৃষ্টিপাতে হয়তো ভয় পাব। একদিন ছিলাম আমি হিংস্র ঊর্ণনাভ অন্ধকারে হাজার বাসনা সূত্রে, আর বারে বারে লোভী চোখে মরেছি অনেক মৃত্যু স্মৃতির নরকে বহুকাল। মনে পড়ে অরণ্যের আশ্চর্য বিশাল বনস্পতি আমার আশ্রয় ছিল। স্ত্রী পুত্র সন্ততি দুঃখ সুখ সাকার নির্ভরে ঢেকে দুঃসাহসে বুক ভরে নিয়ে বহু রাত্রি পাহারায় দু চক্ষু সানিয়ে জেগে জেগে নিঃশ্বাস নিয়েছি বুকে। নিঃশ্বাসে আগুন ছিল। চোখের সম্মুখে কতবার হা হা শব্দে জ্বলে উঠল বাল্য সারাৎসার প্রিয় স্মৃতি। ফেরারি মায়াবী সুখ, প্রেম, পুণ্য, প্রীতি, অহংকার, এইসবই শৃঙ্খল যেন ভেঙে যায় বার বার গড়ে আমার পৃথিবী ঘিরে। ঈশ্বরের পুত্র নই, তবু ফিরে ফিরে আসি আমি দ্বিতীয় ঈশ্বর সেজে। বিভ্রম বিলাসী অন্ধকীট যে বিশ্বাসে ধরতে চাই সূর্যের কিরিট তীক্ষ্ণ আলো, আমি সেই বিশ্বাসের সূচি মুখ। নিষ্ঠুর ধারালো স্বাদ নিতে মৃত্যু নিয়ে খেলা করি এই পৃথিবীতে বহুবার। প্রতি নেত্রপাত যেন নতুন জন্মের কথা বলে। ধমনীতে রক্তস্রোত উন্মত্ত কল্লোল বলে যায়, ফিরে আসবো হে মরুত, ভুলো না আমায়। হে শূন্যতা, হে যৌবন, হে রমণী। অর্বাচীন কথা বলে যাবে প্রাগল্ভ কালের মূর্তি। ক্রমাগত গোপনে পালাবে চুরি করে জীবনের সীমা চিহ্ন। জাল কণ্ঠস্বরে প্রিয় নামে ডাক দেবে। তুচ্ছ করো যেন নীল খামে মিথ্যে চিঠি নামহীন কেউ লেখে, ভুল ট্রেন সিটি দিয়ে যায়। আমার অনেক জন্ম, আসলে তো কোনোদিনই মৃত্যুকে দেখিনি। অসংখ্য ছবির মালা যে মায়াবিনী দুরাশায় ফোটায় স্মৃতির ফুল, ক্রমে বেড়ে যায় রক্তঋণ। পুরুষের চক্ষে জলে ধারালো সঙ্গীন, রমণীর বক্ষযুগে স্তন্য খরে আমার শরীর টুকরো হয়। রক্তস্রোত এক থাকে, দু হাতে সময় নিঃস্ব করি। দু হাতে শরীরে আমি এই পৃথিবীর সব চাই। অথচ হৃদয় ছিল মুমুক্ষুর, অথচ জয়ের মধ্যে মিশে আছে শোক। দেখা হবে রাত্রির সমুদ্র তীরে, দেখা হবে রাত্রির সমুদ্র, আর কিছু নয়। জলের কিনার ঘেঁষে জলের গভীর মর্ম ছুঁয়ে বসে থাকা হবে। শব্দ দেবে প্রতিচ্ছবি, বর্ণ দেবে নিবিড় বন্ধুত্ব। স্বপ্নে যেরকম নীলের সাম্রাজ্য বাঁধ ভেঙেছে জ্যোৎস্নার অকস্মাৎ, ছুটে গেছে রথ, ঢেউগুলি ক্রমাগত যে স্তব্ধতার ঐক্যতান। যেমন মেঘেরা বালির উপর ইচ্ছে হলে অনায়াসে শুয়ে পড়া ডান পাশ ফিরে। মনে থাকে যেন শুধু ডান পাশ, বালির ওপরে খোলা চুল এ হাত, চোখের উপরে চোখ, নক্ষত্রেরা শূন্যে ঝাঁপ দেবে। পৃথিবীরও নিচে কিছু না বলার ভাষা, গরম ওষ্ঠের শিলালেখ। ঠিক সে সময় রাত্রির সমুদ্র হবে সশরীর, রাত্রির সমুদ্র হবে, দেখা হবে। কই কেউ তো ছিল না। কেউ কেউ ভালোবাসে ভুল করে, কেউ কেউ ভালোই বাসে না। কেউ কেউ চতুরতা দিয়ে যায় পৃথিবীকে, কেউ কেউ বেলা যায় ফিরেও আসে না। ওপরে চাঁদের কাছে মেঘ জমে পাহাড়ের মেষ তৃণে আগুন লেগেছে। যাদের বাঁচার কথা ছিল নেই, ভুল মানুষরা বেঁচে আছে।
স্বপ্ন বারবার ভাঙে, তবু ফের স্বপ্ন উপাদান দেয় অচেনা নারীরা। তাদের গলায় দোলে রক্তমাখা অত্যুজ্জ্বল ধাতুমালা, পান্না কিংবা হীরা। আমার যা ভালোবাসা কাঙালের ভালোবাসা, এর কোনো মূল্য আছে নাকি? এ যেন জলের ঝারি, কেউ দেখা দেবে বলে হঠাৎ মিলিয়ে যায় বাবলা কাঁটার ঝোপে, যেমন জোনাকি। সুধা ভ্রমে বিষ খায়, বিষ এত মিষ্টি বুঝি? তবে যে সকলে বলে লোনা। আমাকে মৃত্যুর হাতে ফেলে ওরা চলে যায় বারবার। ওরা মানে কারা? কই, কেউ তো ছিল না। বিক্ষিপ্ত চিন্তা। 1, আমার নরক সত্যিই ভালো লাগে না, আমি স্বর্গে ফিরে আসতে চাই। 2, এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গার নাম ধলভূমগড়। সেখানে যে যায়নি সে পূর্ণ মানুষ নয়। 3, নারীর অস্থিরতায় হাত রেখে জীব ছোঁয়ালে পৃথিবী কাঁপে। আমার পৃথিবী নয়, সেই নারীর পৃথিবী নয়, অলীক ব্রহ্মাণ্ড। ঘোর অমাবস্যার রাতে সেই দৃশ্য প্রত্যক্ষ করা অনেকটা না মরে মৃত্যুর স্বাদ পাবার মতন। 4, একথা সত্যি, আমরা অনেকেই শ্মশানে অনেক রাত ঘুমিয়ে এসেছি। 5, জ্যাকেরিয়া স্ট্রিটের মুখে একজন অন্ধ ভিখারি 1 পয়সা ভিক্ষের বিনিময়ে অমরত্ব দেয়। যার যার অমরত্ব দরকার ওর কাছ থেকে ঘুরে আসুক। 6, সব দুঃখ পবিত্র নয়, সব স্বপ্ন অপরকে জানাবার মতো নয়, সব রাস্তা রোমে যায় না, সব প্রেম নারীর প্রতি নয়, সব সাদা কাগজই মলিন হতে চায় না, সব জানালা খোলা সম্ভব নয়, সব কবি বিশ্বাসঘাতক নয়। দীর্ঘ অন্ধকার। দেখো, অন্ধকারে শুয়ে কি বিশাল দিগন্ত মরাল। আমি আসি আলো সাঁতরে, নদী তীরে বিষণ্ণ ধীবর জাল ফেলে একা ক্লান্ত, ভয় দেখাই নিশীথ কঙ্কাল। তুমি এসে ডাক দাও, আলিঙ্গনে সৃষ্টি করো ঘর। বৃষ্টির অজস্র বিন্দু নেমে এসে দিগন্তেরও আনুক সীমানা। তোমার স্বপ্নের মুখে মুখে রাখলে হাত, দেখিয়ে হাসব 200 লোক। এরা সব চিরবৃদ্ধ, কালো ওষ্ঠ, উচ্চ নাসা প্রাণী। ওরা চোখ খুলে থাক, আমাদের অন্ধকার দীর্ঘতর হোক। দ্বিতীয় জন্মের আগে শিশু হয়ে পৃথিবীকে দেব হাতছানি। এসো চোখে চোখে। ভালোবাসা গেছে সুদূর মানুষ হ্রদে, ভালোবাসা গেছে পাহাড় ডিঙিয়ে পাহাড়ে, ভালোবাসা গেছে বৈশাখী রাতে নীরব নিথর জলে, ভালোবাসা যায় ছায়ার অন্বেষণে। ভালোবাসা বড় ব্যস্ত ভ্রমণকারী, পায়ের তলায় চাকা, 2টি হাত ডানা, চোখের নিমেষে চোখের আড়াল, হঠাৎ ছদ্মবেশী, শরীর ছাড়িয়ে উঠে যেতে চাই শূন্যে। ভালোবাসা তুমি এসো এই শিলাসনে, মাথার উপরে পারিজাত তরু ছায়া। এখানে ঈর্ষা মান অভিমান আজও পথ খুঁজে পাইনি। এসো চোখে চোখে শেষতম কথা বলি। সেই সন্ধ্যা ও রাত্রি, আমার চুলে এখনো মাখা লাল রঙের ধুলো। মনে পড়ে না প্রিয় গোধূলি, নিঃশ্বাসে সেই হাওয়া, শূন্য মাঠ দুপাশ দিয়ে ছড়িয়ে আছে কাশবনের ছবি ফোটানো আকাশ। ঠিক সেদিন আমি পেয়েছি মাটির সঙ্গে সহবাসের সুখ। সমস্ত রাত উথাল পাথাল, বুকের মধ্যে পাগল পাগল খুশি। এদিকে যাই ওদিকে যাই, সবই চেনা। সমস্ত গান আমার এত আপন, যেন আমার প্রবাস থেকে বাড়িতে ফেরা 1 জীবন পরে। তাঁবুর পাশে আধ ঘুমন্ত আগুন আর ঝিঁক চোখের মানুষ।
নারীর মতন অন্ধকার একটু দূরে হাতছানিতে ডাকল। সেদিন আমি পেয়েছিলাম শরীরময় শ্রেষ্ঠতম সুন্দরের সহবাসের সুখ। আলাদা মানুষ। এসো আলাদা মানুষ হয়ে যাই। এসো সকলকে ডেকে বলি, আমাদের চিনতে পারো কি? বহু ব্যবহৃত এই পৃথিবীতে আমরা এসেছি এক বিষম অচেনা। আবার নতুন করে লেখা হবে সব দৃশ্যপট বদলে নতুন উৎসব শুরু হবে। এসো অন্য মানুষ হয়ে যাই। এই নদী, এই মাটি বড় প্রিয় ছিল। এই মেঘ, এই রৌদ্র, এই বাতাসের উপভোগ আমরা অনেক দূরে সরে গেছি। কে কোথায় আছি? আমরা সুখের কাছে ঋণী, আমরা দুঃখের কাছে ঋণী। এসো সব ঋণ বাতাসে উড়িয়ে দিয়ে যাই। এসো আলাদা মানুষ হয়ে যাই। বারবার ফিরে আসে, বারবার ফিরে আসে কবিতা। কখনো অসময়ে ফিরে তাকাবার মতো মুখ নেই। এমন ভিড়ের মধ্যে অসম্ভব হই হট্টগোলে বারবার ফিরে আসে কবিতা। যখন অন্য মনে আর সব কিছু দেখি, ওকেই দেখি না। চতুর্দিকে এত হাত, চতুর্দিকে এত বেশি চোখ, ঘূর্ণিঝড়ে শুকনো পাতা, আমার অস্তিত্ব, সব কিছু কাছাকাছি, সব কিছু বড় বেশি দূরে। শুধু সে কখন আসে চলে যায়, বুক চাপা দুঃখ জমে, দুঃখের পাহাড়। প্রতীক জীবন। প্রতীকের মরুভূমি পায় না কখনো মরুদ্যান। যেমন নারীর নেই আঙুলের ব্যথা কবিতায়, আমার সমুদ্র নেই বিছানায়, শিয়রের কাছে শান্ত মেঘ কবিতায় আছে। বিংশ শতাব্দীর ঠিক মাঝামাঝি ভেঙেছিল ঘুম। গ্রাম্য সোঁদা গন্ধ মাখা খ্যাপাটে কৈশোর কেটেছে বাসনা ক্ষুব্ধ মুখ চোরা দিন প্রতিদিন। অথচ অক্ষরে শব্দ ছন্দ মিলে তীব্র প্রতিশোধ। না পাওয়া নারীর রূপে অবগাহনের উন্মত্ততা। প্রতীক জীবন। নেই মরুদ্যান, জ্যোৎস্নার সমুদ্র, নেই শিয়রের কাছে শান্ত মেঘ কবিতায় আছে। স্পর্শটুকু নাও, স্পর্শটুকু নাও, আর বাকি সব চুপ। ছেঁড়া পৃষ্ঠা উড়ে যায়, না লেখা পৃষ্ঠাও কিছু উড়ে। হিমাদ্রি শিখর থেকে ঝুঁকে জলপ্রপাতের সবই আছে, শুধু যেন শব্দরাশি নেই। স্পর্শটুকু নাও, আর বাকি সব চুপ। ভোর আনে শালিকেরা, কোকিল ঘুমন্ত আর জেগে আছে দেবদারু বন। নীলিমার হিম থেকে খসে যায় রূপের কিরিট। স্পর্শটুকু নাও, আর বাকি সব চুপ। বেলা গেল, শোনোনি কি ছেলে মানুষের কোনো ভুল করা ডাক? এপারে মৃত্যুর হাতছানি, আর অন্য পারে অমরত্ব কঠিন নীরব। মনে পড়ে এই ডাক কতকাল, কত শতাব্দীর জলে ধুয়ে যায় স্মৃতি। কার জল, কোন জল, কবেকার উষ্ণ প্রশ্রবণ। স্পর্শটুকু নাও, আর বাকি সব চুপ। অচেনা দেবতা। বৃক্ষের চূড়ায় তিনি পা দিলেন, একজন আগন্তুক অচেনা দেবতা। খর রৌদ্র হেমবর্ণ, জামা পরা প্রজাপতি। কাঠ বিড়ালের ঘুম ভাঙে, প্রকৃতি নাম্নী যে নারী অকস্মাৎ কাঁপে, তার আধো জাগা বুক। কিছু কিছু পুরুষেরা সবুজ চেনে না, তাই অরণ্যের নীলে দেবতাটি চোখ মুখ প্রক্ষালন করে নেন, তার ভালো লাগে। একজন অচেনা দেবতা এসে স্পর্শ ধন্য করে যান পৃথিবীর নীল রমণীকে। তিনটি অনুভব। মানুষের মুক্তি চাই, মুক্তিও মানুষকে খুঁজছে। যেমন শ্রদ্ধা খোঁজে শ্রদ্ধেয়কে, প্রেম খোঁজে প্রেমিককে, আর মমতা এখনও খুঁজে খুঁজে মরছে, কারোকে পায়নি। সে এসেছিল, দেখা হলো না, ফিরে গেল। ঠিক সে সময়, সেই মুহূর্তে আয়ুর বিন্দু আমি গেলাম
দেখা হলো না, ফিরে এলাম। তোমার শরীরের উত্তাপ, আমার শরীরের উত্তাপ, এইভাবে সব কিছু পুণ্যময় হলো। আমরা স্বর্গ থেকে এসেছি, সেখানেই ফিরে যাব। শূন্যে বাজে, শূন্যে বাজে পাগল ডমরু। গেল দিন, সবুজ দ্বীপের প্রিয় দিন, নতুন পথের শেষ অনিত্যে বিলীন, অন্য মনস্কতা মাখা মরু। এই আলো ছুটে যায় ছায়ার হরিণ, এই ছায়া অনিকেত তরু। গেল দিন, সবুজ দ্বীপের প্রিয় দিন, শূন্যে বাজে পাগল ডমরু। ঝড়, ঝড়ের ঝাপটায় উল্টে গেল একটি ঘুঘু পাখি। সে ঝড়কে ডেকেছিল। ঝড়ের ভালোবাসায় জেলেদের গ্রামটিতে আছড়ে পড়ল সমুদ্র। সমুদ্র ঝড়কে ডাকে। পার্কের পাথরের মূর্তি অন্ধকারে দু হাত তোলে। শুকনো পাতারা জড়ো হয় তার পায়ের কাছে। কানাকড়ির মতন পথের শিশুরা এদিক ওদিক দৌড়ে যায়। মাটি কাঁপে, মাটি কাঁপে, মাটি ফিসফিস করে কথা বলে। ঘুমন্ত ভিখিরিনীটি শোনে। ফুলের ভেতর থেকে বেরিয়ে আসে অভিভূত কীট। কেউ বাজায় না, তবু বেজে ওঠে বাঁশি। রবীন্দ্রনাথের ছবি ঝনঝন করে ছিটকে পড়ে মোজাইক মেঝেতে। তিনি ঝড়ের গান গেয়েছিলেন। সোনার মুকুট থেকে। একটুখানি ভুল পথ, অনায়াসে ফিরে যাওয়া যেত। আকাশে বিদ্যুৎ দীপ্তি, বুক কাঁপানোর হাতছানি। এই কামরঙা গাছ, নীল রঙা ফুল, সবই ভুল হে কিশোর, তবু তাই হলো এত প্রিয়। সোনার মুকুট থেকে ঝুরঝুরিয়ে খসে পড়ল বালি। কিছুটা জয়ের নেশা, কিছুটা ভয়ের জন্য দ্রুত ছদ্মবেশ। মৃত চিঠি পড়ে থাকে কালভার্টের নর্দমার জলে। স্বপ্নে কত একা ছিলে, স্বপ্ন ভেঙে মূর্খের মিছিলে হে কিশোর। সেই অসময় নিয়ে খেলা হলো প্রিয়। সোনার মুকুট থেকে ঝুরঝুরিয়ে খসে পড়ল বালি। নদীর নারীরা সব ফিরে গেছে, পড়ে আছে নদী। অথবা নারীরা আছে, নদী খুন হয়ে গেছে কবে। যা কিছু চোখের সামনে, বাদবাকি আধার বিস্তৃতি, প্রত্যক্ষের সিংহদ্বার। হে যৌবন, হলো এত প্রিয়। সোনার মুকুট থেকে ঝুরঝুরিয়ে খসে পড়ল বালি। যে দুঃখ বোঝে না কেউ, তার অশ্রু মরকত মনে। শেষ বিকেলের মৃদু আলো মাখা ঘাসে পড়ে আছে। নির্বাসন ছিল বড় মধুময়। মন গড়া দ্বীপে প্রেম নয় হে যৌবন, প্রতিচ্ছবি হলো এত প্রিয়। সোনার মুকুট থেকে ঝুরঝুরিয়ে খসে পড়ল বালি। অসমাপ্ত কবিতার উপরে, অসমাপ্ত কবিতার ওপরে ছড়িয়ে আছে ঘুম। চুলগুলি এলোমেলো, যেন সে আদর চাই। কবিতার কাছে চাই কিছুটা উষ্ণতা। গুটিসুটি শরীরটা ছোট হয়ে আছে। কেমন করুণ ক্লান্ত, ঘুমের প্রাঙ্গণে অসহায় সেই কবি। সারা রাত জ্বলে থাকে আলো। জানলার ঝিল্লিতে ঝরে অভ্র ফুল তুষারের মতো। সাজানো অক্ষরগুলি চেয়ে থাকে, দেখে রেফ ও রয়ের ফুটকি। তাদেরও বলার আছে কিছু। আর সব ঠিকঠাক, মানুষ মিলিয়ে যাক মানব সমাজ। পৃথিবী নিজস্ব মতে ছুটুক, উন্মুক্ত বায়ু জানে। একজন কবি শুধু অসম্পূর্ণ কবিতার খাতা খোলা, পাশে তার ঋণী মুখখানে। তার দুঃখ স্পষ্ট চেনা যায়, লেগে আছে ঠোঁটে ও কপালে। যে জানে না, যে জেনেছে, যে কিছুই জানে না, সে সব কিছু ভাঙে। যে জেনেছে সেও তো ভেঙেছে। আর কোনো কিছু না পেলেও জল, অন্ধকার নদী তীরে শ্মশান শিখরে সমুজ্জ্বল কালপুরুষের অসি, দূরে কোন রমণীর হাসি। যে কিছুই জানে না সেও তাও ভেঙে দেয়। যে জেনেছে সেও তো ভেঙেছে। আর কোনো কিছু না পেলেও ছবি।
ঘূর্ণিঝড় নিমরাজি নৌকোখানি ডুব দিয়েছিল ভরা গাঙে। এক পারে মৎস্যকন্যা, অন্য পারে মরা লক্ষিন্দর। চৈত্রের দিনান্তে সেই ছন্নছাড়া বেলা যে কিছুই জানে না, সে নদীটির দুই কূল ভাঙে। যে জেনেছে সেও তো ভেঙেছে, আর কোনো কিছু না পেলেও বেহুলার ভেলা। তারপর স্তব্ধতায় দেখা যায় না, শুধু শোনা যায় কণ্ঠস্বর। স্পর্শে টের না পেলেও বোঝা যায় দূরে কাছে আছে যে সবই। যে কিছুই জানে না সে তখনও নেশায় ভেঙে যায়। যে জেনেছে সেও তো ভেঙেছে, আর কোনো কিছু না পেলেও প্রেম। নিসর্গ। পাতা পড়া গন্ধ পায় না পাতা পোড়ানিরা। ঝুলি ঝুলি অন্ধকারে পাথরের মুখ বসে থাকে বনস্থলী কথা বলে। ঘুম ভাঙে ফুলের সংসারে। এবছর শীত কিছু বেশি। রাজ্যহীন রাজা যেন বসে আছে একলা ভীমরুল। অদৃশ্য নদীর খাতে পড়ে আছে নদীটির নাম। টিয়া পাখিনীরটি তার পুরুষের বুক ঘেঁষে নেই মৃদু আঁচ। নীরবতা গ্রীবা তুলে চেরকাই হিম। ধোঁয়ার ভেতর থেকে ছিটকে ওঠে টুকরো জবা ফুল। অতিথি বৎসল গাছ সংহারের দৃশ্যটিকে দেখে যার যার ভালো লাগা, যার যার আলাদা সুন্দর ভিন্ন ভাষা, দুঃখ ভালোবাসা। এই যে এখানে বসা গুটিসুটি কয়েকটি মানুষ, অবয়ব স্পষ্ট নয়, আগুনের রং মাখা চুল, পুরুষরা ধরে আছে রুক্ষ হাঁটু, উঁচু স্তনে চেনা নারী, শব্দ নেই, ঘ্রাণ রূপ নেই। ভোরের ফ্যাকাশে আলো নিয়ে এলো পৃথিবীর খিদে। মাটির গহ্বরে জাগে সাজ সাজ রব। মানুষেরা উঠে যাবে, মিশে যাবে গাঢ়তম বনে। এইবার শুরু হবে খেলা। অন্তত একবার এই জীবনে। সুখের তৃতীয় সিঁড়ি ডান পাশে, তার ওপাশে মাধুর্যের ঘোরালো বারান্দা। স্পষ্ট দেখা যায়, ওই তো কতটুকুই বা দূরত্ব। যাও, চলে যাও সোজা। সামনের চাতালটি বড় মনোরম, যেন খুব চেনা। পিতৃপরিচয় নেই, তবু বংশমহিয়ায় গরিয়ান। একটা বড় গাছ, অনেক পুরনো, তার নিচে শৈশবের যৌবনের মানত পুতুল। এত ছায়াময় এই জায়গাটা, যেন ভুলে যাওয়া স্নেহ। ভুল নয়, ছায়া তো রয়েছে। সদর দরজাটি একেবারে হাট করে রাখা, বড় বেশি খোলা, যেন হিংসের মতন নগ্ন, কিংবা জঙ্গলের ফাঁসকল। আসলে তা নয়, পূর্বপুরুষদের দীর্ঘ পরিহাস। লোহার বল্টুতে এত সুন্দর সাজানো, এত দৃঢ়, আর বন্ধই হয় না। ভিতরের তেজি আলো প্রথমে যে সিঁড়িটা দেখায় সেটা মিথ্যে, দ্বিতীয়টা অন্য শরিকের। বাকি সব দিক বলাই বাহুল্য মেঘময়। মনে করো মল্লিক বাড়ির মতো মৃত কোনো পথিক, গথিক স্থাপত্য, ভাঙা শ্বেত পাথরেরা হাসে। কাঠের ভিতরে নড়ে ঘুণ, কত রক, পরিত্যক্ত দর দালান, চামচিকের থুতু, আর কিছু ছাতা পড়া জল চৌকি। ওইখানে লেগে আছে যৌনতার তাপ, ওইখানে লেগে আছে বড় চেনা নশ্বরতা। তবু সব কিছু দূরে, ছোঁয়া যায় না। এমন অস্থির মনোহরণ। মধ্যরাতে ডাকে, তোমাকে, তোমাকে। দুপুরেও আসা যায় যদি ভাঙে মোহ, অথবা ঘুমোই ঈর্ষা পাগলের শুদ্ধতার মতো। তখন কি শান্ত, একা, হৃদয় উতলা। হে আতুর, হে দুঃখী, তুমি এক ছুটে চলে যাও ওই মাধুর্যের বারান্দায়। আর কেউ না দেখুক, অন্তত একবার এ জীবনে। বিপদসীমার ঠিক ধার ঘেঁষে পা ঝুলিয়ে বসে আছে দুটি ছেলে মেয়ে। ভারসাম্য বাঁধা আছে একটিমাত্র চুলে, তবু ছলছলে হেসে ওরা কেন আকাশ সাঁতরায়। ঝড় নয়, পাখি উড়ে গেলে যেটুকু বাতাস কাঁপে, তাও যেন বেশি। পৃথিবীর রোদ বৃষ্টি ভাগাভাগি হয়ে গেছে কবে। সব ভূমি রক্ত মাংসে গাঁথা। নেহাত আকাশ ছাড়া আর কোনো উদ্যানের অবিঘ্নতা নেই। তবু ওরা চুলে বাঁধা ভারসাম্য এ দোল খায়।
সকৌতুক মুখ দুটি শিল্প হয়ে ওঠে। মহাকাল ব্যগ্র হয়ে দেখে যে আশ মেটে না, চোখে লাগে দুঃখের কাজল। জলের দর্পণে মাথার ভিতরে এক কালো দিঘি, অতিকায় জলের দর্পণ স্তব্ধ স্থির, নিবাত নিষ্কম্প। শুধু রাজহংসীটির ছেলে খেলা কোনাকুনি জলকে দুভাগ করে চলে যায়। খুব কাছে ঝুঁকে পড়ে মেঘ। রাজহংসীটির এই রমণীয় একাকিত্ব মেধার গহনে আনে তাপ। জল ভাঙে, জলের ভিতরে ছবি ভেঙে যায়। মেঘের সারল্য সব ঈর্ষা মুছে বলে, সুদূর সুন্দরতম হতে পারে, মহত্ব আরও মহিয়ান। এইসব কিছু চাক্ষুষ নয়, জলের ভিতরে যেন এই পৃথিবীতে দেখা এক অলীক পৃথিবী। কে যে মনীষকে ডাকলো। মনীষের জাগরণ ভেঙে, তবু ভালো, শোনার মতো কেউ নেই। সকলেই ঘোর অমাবস্যা দেখতে গিয়েছে সমুদ্রে। মনীষেরও পোশাকের মধ্যে আছে অতিশয় শশব্যাপ্ত অমনীষ, তার বন্ধু অরুণ, সিদ্ধার্থ, লাবণ্য, এরাও গিয়েছে। কে যেন মনীষকে ডাকলো। মনীষের জাগরণ ভেঙে ভালোবাসায় মগ্ন ওরা সব। সকলেই এক হয়ে আছে। এ ওর মুখের দিকে চেয়ে দেখে, বাকিটুকু চুনকাম হয়। ঘর বাড়ি ভেঙে চুরে সর্বস্ব নতুন। অব্যবহৃত ক্রেন অমানুষ হয়ে উঁকি মারে। কে যেন মনীষকে ডাকলো। মনীষের জাগরণ ভেঙে, মনীষ, মনীষ এসো, টেলিফোন। দূর থেকে কেউ। মনীষ ছুটে এলো। কার জন্য? ও আমার নয়। লেখা চিঠিও ফিরে যায়, যেরকম দেখা স্বপ্নের বর্ণছটা। ও আমার নয়। এই অসময়ে কেউ ডাকবে না। বস্তুত ঘুমই হয়নি কয়েক রাত। অতি দ্রুত চলছে মেরামতি। কালই কিছু একটা হবে। সকলেই তৈরি থেকো, তৈরি হও। কাল, আগামীকালের জন্য অপেক্ষায় আছে এই জীবনের অবিপুল অপূর্ণতা। অমনীষ গেছে তার অবন্ধু ও অবান্ধবী সকলের কাছে। কে যেন মনীষকে ডাকলো। মনীষের জাগরণ ভেঙে, ও আমার নয়। এই অসময়ে কেউ ডাকবে না। কল্যাণেশ্বরী বাংলোয় এই নিস্তব্ধতা বড় তীক্ষ্ণ। যে শব্দভেদী, যে প্রেমহীন মানুষের কাছাকাছি মানুষের বিকিরণ টের পাওয়া যায়, এখানে মানুষ নেই। বৃক্ষ সমাজের থেকে এত বেশি নিঃশ্বাসের হাওয়া আমাকে একলা নিতে হবে। 17 জনের খুশি হবার মতন পাখিদের ডাকাডাকি আমার একার জন্য। এত দূর আকাশ সীমানা অনায়াসে দুঃখী মানুষেরা মিলে ভাগ করে নেওয়া যেত। এত আলো, এত নীল অন্ধকার আমাকে বিপুল ধনী করে দেয়। এত বিলাসিতা যেন আমার সাজে না। বৃদ্ধ চৌকিদার গেছে বড়া করে, রাতে সে ফিরবে না। আমার রাজত্বে আজ আমি রাজা ও প্রজা। সঙ্গে আছে 2টি হাত, 2টি পা ও 20টি আঙুল, 21টিও বলা যায়। তাছাড়া অজস্র পক্ষপাত, রোমকূপ, 6টি প্রিয় বন্ধু ইন্দ্রিয় এবং 2 রকম রিপু। তবু একাকিত্ব হয় সভাপতি। বাকি সব অস্পষ্ট, নীরব। এমন নির্জনে আমি সহসা ভয়ার্ত হয়ে উঠি। নিজেকেই ভয়, আর কাকে? এমন নিবিড়ভাবে নিজের সান্নিধ্যে নিজে দেখা হলে পাথরের বিশুদ্ধতা ভেঙে যায়। ভেঙে যায় নদীর গরিমা। কীর্তি মাথা নিচু করে। ভুল স্বর্গ নেমে আসে কাছে। কত না জবাবদিহি, কত অনিত্যের শিহরণ। তার চেয়ে স্মৃতি ভালো। তার চেয়ে নারীদের রূপ রোমন্থন করা ভালো। অথবা উলঙ্গ হয়ে বারান্দায় রাত্রি প্রকৃতির মধ্যে মিশে যাওয়া ভালো। মনে পড়ে না? আপাতত বিশ্ব শান্তি। 1 ঘন্টা 24 মিনিট তীব্র নীল আলো ফেলে উড়ে গেল অন্য দেশি পাখি। তুমি বসে থাকো,
তুমি চোখ নিচু করো, শান্ত চেয়ারের পাশে লাল ছাতা চটি জোড়া দরজার কাছে। তোমার হাতের রোদ মুখের সমুদ্রে খেলা করে। কিছুক্ষণ আমার আমিত্ব যাক মধ্য এশিয়ায়। আমি কেউ নই, আমি তৃষ্ণার্ত সন্ন্যাসী। তুমি ডান হাত তোলো, আঙুলে জ্বালাও দীপাবলি। সকলেই জানে আমি অগ্নিভোগ অনায়াসে দিতে পারো যত আছে যুদ্ধের বারুদ। তুমি বসে থাকো, তুমি চোখ নিচু করো, পায়ের পাতার কাছে গলিচার মতন আকাশ। ভালোবাসা কিছু নয়, তার জন্য আছে দুঃসময়। চতুর্দিকে ভারী ভারী স্তম্ভ, তার ফাঁকে ফাঁকে চড়ুইয়ের বাসা। দেখেছি অনেক দয়া, দেখেছি মৃত্যুর পরিহাস। এত মেঘ, এত মেঘ, জীবন জড়িয়ে আছে রূপক মেঘেরা। বিদ্যুৎ চমক, শোনো, শব্দ শোনো, 1 ঘন্টা 24 মিনিট। একটি নিশান শুভ্র নিয়ে আসে চোখের দেবতা। আর সব থেমে আছে, আলো অন্ধকার মিশে আছে। তুমি বসে থাকো, তুমি চোখ নিচু করো। এতদিন পর দেখা, মনে কি পড়ে না কিছু? নেরা বন্ধু সম্মিলন। বন্ধু সম্মিলন ছিল কাল মধ্যরাতে। চাঁদের পাড়ায় খুব গণ্ডগোল। পরীরা সবাই নিরুদ্দেশ। নদীর কিনার ঘেঁষে বাঁধা নীল তাঁবু, আমাদের ছেলাবেলা, আমাদের পাগলামির সোঁদা গন্ধমাখা বাতাস, 49 দিগন্তের ওপারে আকাশ। আমাদের পদধ্বনি শুনে থেমে যায় ঝিল্লি-রব। আধার উজ্জ্বল হলো আমাদের নিজস্ব মশালে। শরীরে রোমহর্ষ, প্রথম শীতের স্নিগ্ধ স্বাদ, পুরনো কালের সেই শতরঞ্জি খুবই যেন চেনাশোনা ধুলো। বহুদিন পর দেখা। হাসাহাসি ভুরুর তলায় কথা নেই, সকলেই সব জানে। নীরবতা ছিল মধ্যমণি। বন্ধু সম্মেলন ছিল কাল মধ্যরাতে। মিথ্যে নয়, কবিতার সার কথা সত্য, অথচ কবিরা সব মিথ্যুকের একশেষ নয়। নীরার গলায় আমি কতবার দুলিয়েছি উপমার মণিহার ভোরবেলা। নীরার দুহাতে আমি তুলে দিই শিশির মাখানো সাদা ফুল। ফুলগুলি জাদু সরঞ্জাম যেন, হঠাৎ অদৃশ্য হতে জানে। কতকাল ফুল ছুঁইনি, আঙুল পড়াই সিগারেট। বিশুদ্ধ পোশাক পরা আমি এক ফুলবাবু। সন্ধ্যাবেলা ফুরফুরে বাতাসে বন্ধু বান্ধবের সঙ্গে মেতে থাকি তর্কে ও উল্লাসে। সেই আমি মধ্যরাতে কবিতার খাতা খুলে নির্জন নদীর ধারে একাকী পথিক, হাত দুটি যুক্তি ছেঁড়া রূপের কাঙাল। আমার কাঙালপনার দুর্লভ দুই একদিন নীরাকেও করে তোলে কিছু দয়াবতী। তীর্থের পুণ্যের মতো সামান্য লাবণ্য ছুঁয়ে দেয় তীর্থের পুণ্যের মতো, তার চেয়ে কম কিংবা বেশি নয়। রত্ন সিংহাসন আমি এ জন্মে দেখিনি একটাও, তবুও নীরার জন্য বৈদুর্যমণির সিংহাসন আমি পেতে রাখি। যদি সে কখনো আসে, সেখানে সে বসবে না, জলে ভেজা একটি পা শুধু তুলে দেবে। নীরা, তুমি জেনে রাখো, সেরকমই সাজানো রয়েছে। অপরাহ্নে তোমার মুখের পাশে কাটা ঝোপ, একটু সরে এসো। এপাশে দেয়াল, এত মাকড়সার জাল। অন্যদিকে নদী, নাকি ঈর্ষা? আসলে ব্যস্ততাময় অপরাহ্নে ছায়া ফেলে যায় বাল্য প্রেম। মানুষের ভিড়ে কোনো মানুষ থাকে না, অসম্ভব নির্জনতা। চৌরাস্তায় বিহ্বল কৈশোর, এলোমেলো পদক্ষেপ। এতদিন পর তুমি এলে। তোমার মুখের পাশে কাটা ঝোপ, একটু সরে এসো। খণ্ড ইতিহাস। মাঠের ভিতরে এত পরিশুদ্ধ ঘর বাড়ি, এসব কাদের? কাঠবিড়ালি ও ভোমরা সদ্য বিবাহিত পাখিদের। মাঠের কি স্মৃতি নেই? মনে নেই তার বাল্যকাল? এইখানে শুয়েছিল বাপ মা খেদানো এক উদাসী রাখাল। কিছুটা জঙ্গলও ছিল, পাতা ঝরা গান হয়তো শীতে একটি জারুল, সব লিখে গেছে আত্মজীবনীতে।
পাথর পূজারী এক সন্ন্যাসীর স্বপ্ন ছিল, ঘুম ছিল, দুঃখ ছিল বেশি। জ্যোৎস্নার মতন হাসি সঙ্গিনীটি বিশ্বাসঘাতিনী এলো কেশি। সেই পাথরেরও ছিল অনেক জমানো গুপ্ত কথা, পিঁপড়েরা সব জানে। মাটির গভীরে আজও জমে আছে ওদের ভাষার নীরবতা। এসবই পুরনো ইতিকথা। সেই দুঃখী সন্ন্যাসীর বংশধর এখন তোফায় আছে। পগেয়াপট্টির এক নিত্য সওদাগর। রাখালেরও উত্তরাধিকার আছে রাজমিস্ত্রি, মজুর, জোগাড়ে। লাল নীল সোনালি হর্মেররা জাগে কয়েকটি মহিষ রুক্ষ ঘাড়ে। প্রতিটি জানালায় পর্দা, বারান্দায় ডালপালা মেলে আজও রয়েছে প্রকৃতি। কাঠবিড়ালেরা ঘোরে সাইকেলে, ভোমরার গুঞ্জনে রাষ্ট্রনীতি। পাহাড়ের পাঁজরা ভাঙা মোরামের রাজপথ, আর কিছু খুনসুটি গলি। সংসারী পাখিরা ছোটে ভোরবেলা, ঠোঁটে ঝোলে বাজারের থলি। আত্মপরিচয়। আমাকে চিনতেন তিনি। দেখা হলে বলতেন, কে তুমি? তখন বিকেল ছিল, নদীর উড়ন্ত বুকে ঝুঁকে। আমি বললাম, সেই বারুদ ঝড়ের দিনে একলা ধান খেতে যে সহাস্যে শুয়েছিল রক্তমাখা মুখে, আমি তারই বিদেশি যমজ। তার কালো আলখাল্লায় সোনালি রোদের বাঁকা সুতো, দাড়ির জঙ্গলে জলে শতাব্দী ছড়ানো দুই চোখ। পাহাড়ি গ্রীষ্মের হাওয়া হাসলেন দিগন্ত উড়িয়ে, বলেন, শোনো হে, তুমি ভাই বন্ধু যে হোক সে হোক, বলো দেখি পিতাকে মাতাকে। তখন আকাশ হলো রাত্রিমুখী, নদী দিল ডুব। খরষ্ঠী লিপির টানে মৃদু হাস্যে জানালাম তাকে, আমার জন্মের কোনো দায় নেই। যেরকম উটকো পারগাছা শ্মশানের ঝাড়ুদার বাপ আর শকুনের চিড়ে খাই মাকে, তবু আমি সত্যের জারজ। একমাত্র সাবলীল। এই সাবলীলতার কাছে তুমি হাঁটু মুড়ে বসো, আর সবই জটিল, অলিক। মানুষের কাছাকাছি, মানুষের দূরত্ব গহন। হাতে কিছু ছোঁয়া যায় না, চোখ দিয়ে দেখা যায় না কিছু। একমাত্র সাবলীল, যার ধ্বনি মাতৃগর্ভ জানে, পিঁপড়ে জানে, পাখিরাও জানে। বুড়ো ঘোড়া পাহাড়ের প্রান্তে গিয়ে চোখ বুজে শোয়। আকাশে দেবতা নেই, জলে নেই জীবন্ত ঈশ্বর। নশ্বরতা শব্দ করে, বাতাস অগ্রাহ্যভাবে অভিমানহীন চলে যায়। সেই সাবলীলতার কাছে তুমি হাঁটু মুড়ে বসো। সেই সাবলীলতার কাছে থাক নির্জন বিশ্বাস। সেই সাবলীলতার কাছে থাক আত্মপ্রেম রতি। জীবন দুদিকে যায় নিজের নিয়মে। ডাক শোনা যাবে। এই সুখ কে এনেছে, তাকে তুমি মৃত্যুদণ্ড দাও। এই ছিটে বেটা দেওয়া বাড়ি কে ছিল এখানে? শিউলি গাছটি আজ হিম ঝড়ে নত, সে কি জানে? এত এলোমেলো পদাঘাত, তুমুল শৈশবে দু হাতে বারুদ মেখে খেলা শেষ হলো কবে? সবুজ দিঘির পাশ ধুলো মাখা হাঁস, হংসটিও কালো। বাতাসে পরাগ গন্ধ, মাদক বাতাস কোথায় হারালো? সেই প্রেম স্তন ছুঁয়ে ফুলের আদর, উরুর গরম থেকে বুক কাঁপা রোদ, জ্যোৎস্না মাখা ঝড়। সেই চিঠি, হাসির মুকুট, ভয় ভাঙানোর অবলীলা, আকাশে উড়ন্ত প্রিয় কণ্ঠ, সব দুঃখ অন্তঃসলীলা। এই সুখ কে এনেছে, তাকে মৃত্যুদণ্ড দাও তুমি। সহসা ভেঙেছে যারা পাথরের ঘুম, বজ্রমুঠি লোহার আগুনে তাদের বুকের মধ্যে জমেছে পাথর। শব্দ শুনে শুনে সার্থকতা বিমানের সিঁড়ি, ছাপার অক্ষরে ভালোবাসা যেখানে হৃদয় ছিল, আজ অচেনা বন্ধুরা খেলে পাশা। সেই নারী উষ্ণ সশরীর অন্ধ খোঁজে তাকে। শীতের পাখিরা আসে সব পথ ভুলে প্রবল বৈশাখে। এই সুখ, এই যে ঘাতক, তুলে নাও ছুরি। রক্ত স্নানে যদি দ্বিধা হয়, অন্য হাতে ভুলের মাধুরী। চোখে চোখ, বুকে বুক, আর ওষ্ঠে গোলাপের ওষ্ঠ দিও। অন্তরিক্ষে ডাক শোনা যাবে, রোমিও, রোমিও।
প্রতীক্ষায় প্রতীক্ষায় বিশ্বাসই হয় না যেন এত দিন কেটে গেছে। এই তো সেদিন দেখা হলো, মোড়ের দোকানে এসে দুটি সিগারেট ধার, মনে নেই? বৃষ্টি ভেজা হাঁটা পথ, চতুর্দিকে কত চেনা বাড়ি, যখন যেখানে খুশি যাওয়া যায়। বাদলের ছোট দিকে অনায়াসে বলা যায় শার্ট খুলে, একটা বোতাম একটু লাগিয়ে দিন না। এই তো সেদিন মাত্র দুপুরে জিনের পাট হাতে নিয়ে অকস্মাৎ শক্তি উপস্থিত। চোখ টিপে বলে উঠল, অফিসের বেয়ারাকে দিতে বলো দুটো খুব ছোট ছোট নীল রঙা গ্লাস। চায়ের দোকানে এসে প্রণবেন্দু শোনাতো পেলব স্বরে নতুন কবিতা। শরতের সঙ্গে ঝাড়গ্রাম আর সমীরের উপহার নতুন চাইবাসা। ঠিক যেন গতকাল বন্ধুদের পাশ ছেড়ে নিঃশব্দে পালাতুম মানিকতলায়, এবং এক পা তুলে ফুটপাত প্রতীক্ষায় কেটে যেত দণ্ড পল অনেক প্রহর। গানের স্কুল থেকে যদি কেউ আসে, যদি একবার চোখ তুলে চায়, আজও যেন রয়ে গেছি প্রতীক্ষায় প্রতীক্ষায়, যদি দেখা হয়। অন্য ভাষ্য। প্রতিটি ব্যর্থ প্রেমী আমাকে নতুন অহংকার দেয়। আমি মানুষ হিসাবে একটু উঁচু হয়ে উঠি। দুঃখ আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ছড়িয়ে যায়, যেন ভোরের আলোয় নদীতে স্নানের মতন স্নিগ্ধ। সমস্ত মানুষের চেয়ে আমি অন্যদিকে, আমার আলাদা পথ। আমার হাতে পৃথিবীর প্রথম ব্যর্থ প্রেমিকের উজ্জ্বল পতাকা। সার্থক মানুষের অশ্লীল মুখ আমাকে দেখে ভয় পায়। আমি পথের কুকুরকে বিস্কুট কিনে দিই, রিক্সাওয়ালাকে দিই সিগারেট। যিশুর মাথা থেকে খসে পড়েছে কাঁটার মুকুট, তুলে দিতে হয় আমাকেই। আমার দুহাত ভর্তি অঢেল দয়া। আমাকে কেউ ফিরিয়ে দিয়েছে বলে গোটা বিশ্ব প্রকৃতিকে মনে হয় খুব আপন। আমার অহংকার পাহাড় শিখর ছাড়িয়ে ফের বিনীত হয়ে আসে। আমি দুনিয়াকে সুখী হবার আশীর্বাদ করি। নীরা, তুমি? নীরা, তুমি নিরন্নকে মুষ্টে ভিক্ষা দিলে এই মাত্র, আমাকে দেবে না? শ্মশানে ঘুমিয়ে থাকি, ছাই ভস্য খাই, গায়ে মাখি। নদী সহবাসে কাটে দিন। এই নদী গৌতম বুদ্ধকে দেখেছিল, পরবর্তী বারুদের আস্তরণও গায়ে মেখেছিল। এই নদী তুমি। বড় দেরি হয়ে গেল, আকাশ পোশাক হতে বেশি বাকি নেই। শতাব্দীর বাঁশবনে সাংঘাতিক ফুটেছে মুকুল। শোনোনি কি ঘোর দ্রিমি দ্রিমি? জলের ভিতর থেকে সমুত্থিত জল কথা বলে। মরুভূমি মেরুভূমি পরস্পর ইশারায় ডাকে। শোনো, বুকের অলিন্দে গিয়ে শোনো, হে নিবিড় মায়াবিনী। ঝলমলে আঙুল তুলে দাও, কাব্যে নয়, নদীর শরীরে নয় নীরা। চশমা খোলা মুখখানি বৃষ্টি জলে ধুয়ে কাছাকাছি আনো। নীরা, তুমি নীরা হয়ে এসো। কে? বাগানে কার পায়ের ছাপ? ফুল ঘাতক কে? নদীর ধারে পথ হারানো একলা মুখ কে? দৌড়ে হঠাৎ ভিড়ের মধ্যে লুকিয়ে গেল কে? বাঁ হাত ভরা প্রতিশ্রুতি, ডান হাতে ভয় কে? রিক্সাওয়ালার মাথার উপর দাঁড়িয়ে নাচে কে? ফিরে আসবো বলেও আর ফিরে এলো না কে? সারা বছর স্বপ্ন দেখে ছুটি চুরির কে? তোমার মিথ্যে আমার মিথ্যে বদলে নেয় কে? লালকে হলুদ, হলুদকে লাল রং ফেরায় কে? আগুন কিংবা প্রেমের মধ্যে জল মেশায় কে? দুঃখ আর অতৃপ্তির তৃতীয় ভাই কে? মুহূর্তের অস্থিরতা। বারুদ রঙের এক বাড়ি, তার বারান্দায় শীতের রোদ্দুরে আমারই মনুষ্য দেহ। বাগানে অনেক ডালপালা, তার এক ডালে কুসুম ফোটেনি, সেখানে আমার আত্মা। কখনো আমার হিম আত্মা এই নরদেহ চেয়ে চেয়ে দেখে, দেখার মতন দেখা। কখনো লৌকিক চোখ শৃঙ্গ দেখার মতো সরু চোখে আত্মার দর্শন চাই, কিছুই মেলে না। মুহূর্তের অস্থিরতা ঘূর্ণি বাতাসের মতো উড়ে গেলে আয়নায় রক্তের ছাপ পড়ে, আমারই থুতনির রক্ত।
মাত্র এই এক জীবনে অনেক গোপন কথা আছে, মাত্র এই এক জীবনে অনেক কিছুই হবে না বলা। নদীর এক ধারে শুধু সারিবদ্ধ গাছ, রুদ্ধ বাঁক। আমাদের দিনগুলি জলের ভেতরে জল, তারও নিচে জল। রোদ্দুরের পাশাপাশি ছায়ার নির্মাণ, তারা ক্রমেই গাঢ়। অনেক গোপন কথা আছে, মাত্র এই এক জীবনে কিছুই হবে না বলা। যে কথা তোমার নয়, যে কথা আমার নয়, সকলেই সেই কথা বলে। কেউ চলে যায় দূরে একা, মুখ লুকোবার ছলে। পিঁপড়ের সংসার ভেঙে যায়, পড়ে থাকে ঝুরো ঝুরো মাটি। ভালোবাসা ছিল যেন লম্বা এক গলাতলা প্রাণ। দিন চলে যায় রাতে, রাত্রিগুলি শুধুই অদৃশ্য। নীরব মুহূর্তে গাঁথা মালাখানি আমাকেও রেখে যেতে হবে অনেক গোপন কথা। মাত্র এই এক জীবনে কিছুই হবে না বলা। একটি প্রার্থনা সঙ্গীত। গরুদের জন্য দাও ঘাস জমি, চিকন সবুজ। ওরা তো চেনে না কোনো রান্নাঘর, ওরা বড় ন্যালা খ্যাপা, অবোধ অবুঝ। কুকুরের জন্য দাও কাঁচা মাংস, লাল মাংস, রক্তমাখা হাড়। ওরা তো খায় না ঘাস, সবুজকে ঘেন্না করে, ওরা চায় হাড়ের পাহাড়। বাঘেরা বেচারি বড়, দিন দিন কমে যায়, চিড়িয়াখানায় শুধু বাঘ দেখা হবে। ওদের জন্য দাও নধর হরিণ, দাও খরগোশ। বনের বাঘেরা ফের মাতুক পুরনো উৎসবে। বিড়ালকে মাছ দাও, ব্যাঙেদের সাপ দাও, থুড়ি থুড়ি থুড়ি। সাপদের দাও ব্যাঙ, ছোট বড় ব্যাঙ। টিকটিকিদের দাও প্রজাপতি, আর কুমিরকে মাঝে মাঝে ছুঁড়ে দিও দু একটা ছাগলের ঠ্যাং। নদীদের মেঘ দাও, পাহাড়কে দিও গাছ, আর গাছেদের দিও ঠিকঠাক ফুল ফল। পেঁপে গাছে কোনো দিন ফলে না, কখনো যেন হঠাৎ কাঁঠাল। আর নারকলে ভুল করে কোকাকোলা দিও না কো, দিও শ্বাস জল। আর মানুষের জন্য দাও, আর মানুষের জন্য দাও কিচ্ছু না, কিচ্ছু না, হা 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 হা, কিচ্ছু না, কিচ্ছু না, হা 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 হা, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। মধ্যরাত্রির নিরালায়। মধ্যরাত্রির নিরালায় সন্ন্যাসী তার মুখোশটি খুলে দেয়ালে ঝুলিয়ে রাখলেন। তারপর শুতে গেলেন পাথুরে মেঝেতে। তার বিনা সাধনায় ঘুম এলো। ক্রমশ তার ওষ্ঠে ফুটে ওঠে ম্লান ছাই মাখা হাসি, হাত দুটি বুকের উপরে আড়াআড়ি রাখা। এখন তিনি ঈশ্বরহীন, প্রকৃত নিঃসঙ্গ। আকাশ ছড়ানো স্তব্ধতা খান খান করে চিরে অকস্মাৎ ধমকে উঠল চন্দ্রমৌলি পাহাড় শিখরের বজ্র। পাইন বনের কোনাচ গড়ন ঝলসে উঠল কোনো এক অজানা শিশের তীক্ষ্ণ শব্দে। সন্ন্যাসী পাশ ফিরলেন, মুখে তার শিশুকালের লালা। একটি কালো রঙের বিড়াল থাবা ঘুরিয়ে মারল জ্যোৎস্নার ছায়াকে। ধুনির নিভন্ত আগুনে কোনো কাঠুরের দীর্ঘশ্বাস, নারীর গোপন দুঃখের মতন অন্ধকার ঢাকা নদী, তার কিনারে পায়ের ছাপ। ঘুমন্ত সন্ন্যাসীর পবিত্র অন্তঃকরণ থেকে জেগে উঠল হাহাকার, আমি আমি। তার শরীরে ছিঁড়ে যেতে চাইল চার খণ্ডে। হাত তুলে তিনি ব্যাকুলভাবে আলিঙ্গন করলেন শূন্যতা। তৃতীয় প্রহরের নিয়মিত দুঃস্বপ্নে তাকে পাহারা দিতে লাগলো তার কঠিন জাগ্রত পুরুষাঙ্গ। জনম দুঃখিনী। যতদিন ছিলে তুমি পরাধীনা, ততদিন ছিলে তুমি সবার জননী। এখন তোমাকে আর মা বলে ডাকে না কেউ, লেখে না তোমার নামে কবিতা। বুক মোচড়ানো সুরে সেই সব গান, গুপ্ত কুঠুরিতে মৃদু মোমের আলোর সামনে আবেগের মাতামাতি। জনম দুঃখিনী মা কোনোদিন স্বাধীনা না হলে না, এখন তোমাকে আর ভুলেও ডাকে না কেউ, আঁকে না তোমার কোনো ছবি।
কেউ কারো ভাই নয়, রক্তের আত্মীয় নয়। নদীর এপার দিয়ে নদীর ওপার দিয়ে চলে যায় বিষণ্ণ মানুষ। সমূহ অতল। কে অমন নেমে গেল এইমাত্র সিঁড়ি দিয়ে ছুটে। দরজা খোলা, সমস্ত আসবাবে হাহাকার। জানালা আছড়ে দিল রঙিন বাতাস। কলের জলের স্রোত অকস্মাৎ গেল অস্তাচলে। শূন্য ছাইদান থেকে উঠে আসে ধোঁয়া। কে কোথায় হেসে উঠল কথা ঘোরাবার লঘু ছলে। দেয়াল ঘড়িটি বন্ধ, পাশ থেকে ডেকে উঠল টিকটিকি। জানালা আছড়ে দিল রঙিন বাতাস। একদিকে পাশ ফেরা রমণী, ছবির রমণী দোলে উরু দোল খায়। আলো ছিঁড়ে যায় মেঘে, ক্রমশই আরোপিত মেঘ। মানুষের একাকিত্ব ছুঁয়ে দেয় সশব্দ প্রকৃতি। আমিও মানুষ নাকি অবয়ব ছিঁড়েছে শিকড়। এখানে ছিল না কেউ, এখানে আমিও নই একা। কে অমন নেমে গেল দপদপিয়ে সিঁড়ি দিয়ে ছুটে। এমনও তো সিঁড়ি আছে যার নিচে সমূহ অতল। কাব্য জিজ্ঞাসা। মায়ের কপট ঘুম, বাপ বাইরে। তিনটি শিশু কাঁদে অহরহ। ক্ষুধার্ত মানুষ আনে কাব্যে কোন রস, তাকে জানেন ভামহ। নদীটির মৃতদেহ আগলে আছে গ্রামখানে, নির্মেঘ দুপুর। এদেশ্য লাগে কোন অলঙ্কার, তাকে লিখেছেন কর্ণপুর। চেনা হলো না। অন্তত ৩,৫০০ উপমা দিয়েছি, তবুও চেনা হলো না। না তোমাকে, না তোমাকে, না তোমাকে। ধর্ম কিংবা ঈশ্বর চিন্তায় মন দিইনি কখনো। তাতে বাঁচিয়েছি অনেকটা সময়। সেই সময় নিয়ে মাথা খুঁড়েছি শব্দ ছন্দ মিলে। শব্দের প্রতিবেশী শব্দ, ধ্বনির পাশাপাশি ধ্বনি, সব কিছুর ওপর ঝড়ে নির্লিপ্ত ঘুম। তবু চেনা হলো না। না তোমাকে, না তোমাকে, না তোমাকে। সমুদ্রের ধারে শিহরণ জাগানো নিরালা বাংলো। চাঁদ ও অন্ধকারের দায়িত্ব ছিল সেখানে সব কিছু সুসজ্জিত রাখার। ভিজে বালির রেখা ধরে হাঁটতে হাঁটতে একদিন দেখা হলো জেলে পাড়ার মহারানীর সঙ্গে। চমকে উঠেছিলাম, এ কি সেই যার জন্য আমার নিজস্ব দ্বীপে বাতাবরণ সৃষ্টি করার কথা। চোখের নিমেষে সে কাদা খোঁচা হয়ে উড়ে গেল। তখন আমি নিয়ে বসলাম খাতা ও কলম, তবুও চেনা হলো না। না তোমাকে, না তোমাকে, না তোমাকে। হাসপাতালে নার্সের কপালে গোল আয়না, যেন প্রথম দিনের সূর্য। আবার উপমা। না, আয়না শুধু আয়না, কিন্তু তাকেও প্রশ্ন করা যায়, আর কি ফিরে আসব? আবার দেখা হবে? জ্ঞান হবার পর ফিরে এলো অন্য একজন মানুষ, আয়নায় অন্য মুখ। চেনা হলো না, চেনা হলো না। না তোমাকে, না তোমাকে, না তোমাকে। নীল হাত। অর্জুন গাছের সঙ্গে বাঁধা ছোট ডাক বাক্সটিকে এইমাত্র ছুঁয়ে গেল একটি নীল হাত। মেখলিগঞ্জের রাস্তা শুয়ে আছে এপাশে ওপাশে শুনশান। বড় বড় গাছগুলি রোগা হয়ে গেছে এই শীতে। গোলাপ বাগানে ওরা স্বাস্থ্যবতী, যেরকম সবজিরা যুবতী। ভোরের পাতলা হাওয়া দোল খায় দোপাটির ঝাড়ে। সবই অবিচ্ছিন্ন ঠিকঠাক। তবু ৭টার বাসে জানলা থেকে এক ঝলক একটি নীল হাত আমায় হাতছানি দিয়ে গেল। নীল, নীল, শুদ্ধ নীল, সমুদ্রে চাঁদের মতো নীল। অলিক বিদ্যুৎ লেখা যেন খুব কাছে, কখনো দেখিনি স্বপ্নে, চোখের পলক মাত্র দেখা। কৈশোর যৌবন ঘিরে স্পষ্ট ৩ বার। যেদিন ২১শে পা মনে আছে, শেষবার সেই হাত প্রজাপতি হয়ে উড়ে গেল। নীল হাত, নীল হাত আমার এমন জ্বরে গরম নিঃশ্বাসে, দুপুরের নিরালায়, শরীরের বিষে, একাকিত্ব যাতনায়, মানুষের মুখ ভুলে যাওয়ার বাসনায়
একবার চোখে চেপে ধরো। ভোরবেলার মুখচ্ছবি। ভোরবেলার মুখচ্ছবি কোথায় লুকিয়ে রাখো সারাদিন? দিনগুলি রেফ ও রফলা দিয়ে লেখা। স্নেহ গলে যায় রোদে, রোমকূপে বেড়ে ওঠে ঝাঁঝ। হাসি হাসি মুখগুলি এ ওর দুকানে ঢালে বিষ। পাখি নেই, খাঁচাগুলি নড়ে চড়ে অযথা দৌড়য়। জুতোর তলার ধুলো ধুলো নয়, প্রচ্ছন্ন বারুদ। তোমায় দেখি না কেন, দেখেও চিনি না। ভোরবেলার মুখচ্ছবি কোথায় লুকিয়ে রাখো সারাদিন? খিদে তেষ্টা। সজোরে খিদে পেয়েছিল, তাই গিয়েছি খিড়কির দরজায়। এরকম ছোট ভুল হয়। নিজের হাত পা তো কামড়ে কামড়ে খাইনি, দাঁত বসাইনি কোনো চকিতা হরিণীর ঘাড়ে। শুধু ভিক্ষে চেয়েছিলাম তার কাছে। বুকের মধ্যে সারা শরীরে ঝাঁকুনি দিয়ে ভেঙে যায় ভুল। তবু আবার তো ঘুমোতেই হয় মানুষকে পরবর্তী ভুলটির জন্য। তেষ্টায় বুক ফেটে যাচ্ছিল, কিন্তু এমন কিছু না। মরীচিকা ভেবে তো ছুটে যায়নি কারোর কেয়ারি করা বাগানে, চাল আড়তের কুলির কাছে। বুকের ঘাম চাটিনি, জিভ বাড়ায়নি সম্রাটের এঁটো থুতুর দিকে। তবু তো তৃষ্ণা মরে না। বাতাসে নেই বৃষ্টি, শুকনো ঝর্ণার ধারে পড়ে আছে এক রাশ মৃত প্রজাপতি। চোখে পড়ে না কোনো স্নিগ্ধ অমৃত সরোবর। আমার অস্থিরতা অজগরের মতো ফেঁসে, কাউকে কাঁদাবার জন্য, তার অশ্রু পান করবার জন্য। বিরহিণীর শেষ রাত্রি। নতুন জানলার পাশে দাড়ি না কামানো থুতনি, রাত জাগা চোখ। কিছু দূরে টিলা, ডালপালা ছুঁয়ে আছে পীত বর্ণ মেঘ। তার ওপাশ অসীমের ঘরবাড়ি। বাতাসে ছড়িয়ে আছে তারা পোড়া ছাই। বস্তুত এখন এই শেষ রাতে পৃথিবীরও হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠবার দাবি আছে। এই নারী, সেও কি পুরুষ চায়? ছায়াপথ জুড়ে তার রতিতৃষ্ণা উরু খুলে ডাকে কোনো চণ্ডাল গ্রহকে। হঠাৎ আকাশ খুলে যায়, যেন কোনো জাদুকর আমার মোহকে জব্দ করবার ছলে ছড়িয়েছে নতুন সন্মোহ। লক্ষ লক্ষ ডানাওয়ালা শিশু, হুবহু প্রি র্যাফেলাইট, দ্বাদশ সূর্যকে ঘিরে খল খল শব্দে হাসে। এরা সব কোথা থেকে এলো? আমি তন্ন তন্ন করে খুঁজি, ফের সিগারেট জেলে দেখি এই নতুন আকাশ। পূর্ব সংস্কার বসে আমার মগজ যায় হাওয়ার তরঙ্গে ভাষা দিগ্বসনা রুবেন্স রমণী। নেই, শুধু শিশুদের ওড়াউড়ি। ক্রমে ক্রমে তারা সব রং হয়ে গলে পড়ে, যেরকম রং ছোঁয়নি কখনো পার্থিব আঙুল। নীলের হৃদয় চেরা নীল, টারকোয়াজ মথিত চাপা আভা, মার্জার চক্ষুর মতো বিচ্ছুরিত হলুদ খয়েরি পাথরের ঘুম ভাঙা সহসা রক্তিম। সেই সব রং ঠিক জলস্তম্ভ হয়ে ওঠে, ফের ভাঙে, পরস্পর ঝাপটা মারে, যেন শত শত ঐরাবত স্নানের নেশায় মেতে আছে। এমন নয় যে আমি এতেই মুগ্ধ হব, স্তব্ধবাক হয়ে যাব। দৃশ্যান্তর ভেদ করে উঠে আসা কান্না, এই দুঃখী বিরহিণী পৃথিবীর কান্নার আওয়াজ কিছুতে ঢাকে না। জেগে ওঠে গাছপালা, নদী ও নগরী, সুন্দরের একান্ত নিজস্ব নশ্বরতা। মানুষ চায় না আর মানুষের আয়ু। শিশুর খেলনার মতো চতুর্দিকে ধ্বংস বীজ। যে কোনো রাত্রেই যেন শেষ রাত, যে কোনো শব্দই যেন শেষ ধ্বনি, যে কোনো আলোই যেন শেষ অন্ধকার আমন্ত্রণ। যদি তাই হয় তবে তার আগে রজস্বলা হে ধরিত্রী, অন্তত একবার মহান সঙ্গমে যাও মহাশূন্যে, জ্বলে ওঠো নিজের আগুনে। একটা দুটো ইচ্ছে আমায় ছুটি দিচ্ছে না। যাবার কথা ছিল আমার 9:30 ট্রেনে, ছিল অটুট বন্দোবস্ত। রাত পোশাকের বোতাম 3টে বাতিঘর পেরুলেই সীমা সুখের স্বর্গ। একটা দুটো ইচ্ছে আমায় ছুটি দিচ্ছে না। খেলার চলে দেখা হলো, খেলা ভাঙল রাতে।
শরীরময় জড়িয়ে রইল সুদূরপন্থী হাওয়া। নদীর মতো নারীর ঘ্রাণ, মোহ, মধুর স্মৃতি সবই বুকের কাছাকাছি। যেমন আছে আকাশ, একটা দুটো ইচ্ছে তবু ছুটি দিচ্ছে না। পৃষ্ঠা 240। সমাপ্ত দ্বিতীয় খণ্ড, কবিতা সমগ্র।